হ্যালো মাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল ফুড বুক। আজকের পর্বে আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমার রেসিপি হলো চিকেন ক্লাব স্যান্ডউইচ। চিকেন ক্লাব স্যান্ডউইচ সাধারণত আমরা বাচ্চাদের টিফিনে দিয়ে থাকি, আর এই রেসিপিটা আমি করে দেখাবো। চলুন দেখি কিভাবে তৈরি করা হয়। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করা হয় দেখি। আমি একটি ফ্রাই প্যান চুলোতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি মুরগির বুকের অংশ নিয়েছি, একটা পিস নিয়েছি। আমি 1.5 কাপ পানি দিয়ে তার মধ্যে লবণ অ্যান্ড গোলমরিচের গুঁড়া দিয়ে আমি এই মাংসটাকে সিদ্ধ করে নেব। আমার এটা সিদ্ধ করতে জাস্ট 10 মিনিট সময় লাগবে। আমি এটাকে ঢেকে দেব। আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি হাড়ের থেকে মাংসটা ছাড়িয়ে নেব। হাত দিয়ে এরকম ছোট ছোট পিস করে নেব মাংস। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি মাংসের মধ্যে 3 চামচ মেয়োনিজ নেব। মেয়োনিজ ভালো করে মাংসের সাথে মিক্স করে নেব। এইভাবে আমার মিক্স করা হয়ে গেছে। আমি ব্রেডটাকে এখন একটু ছেঁকে নেব। আমি এখানে বাটার দেব, আর এখানে আমি 3 পিস ব্রেড নেব। আর ব্রেডটাকে আমি একটু ব্রাউন কালার করব। ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমার ব্রাউন কালার হয়ে গেছে, আমার ছেঁকা হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলছি। আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আমি একটি ডিম ভেজে নেব। এখানে আমি একটু সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো দিব, দিয়ে ডিমটাকে ভেজে নেব। হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে ফেলবো। এখন আমি ব্রেডটার মধ্যে যে মেয়োনিজ আর চিকেন দিয়ে মেখে রেখেছিলাম সেটাকে ব্রেডের উপরে মেখে নেব এভাবে। এখন আমি আরেকটা ব্রেড নেব, তার উপরে মেয়োনিজ মেখে নেব ভালোভাবে। এখন এই ব্রেডটার উপরে দিয়ে দেব। এখন তার উপরে আমি আবার মেয়োনিজ মেখে নেব ভালোভাবে। আমি এখন শসা দিয়ে দেব, আমি আগে থেকে কেটে রেখেছি। এখন এক এক করে শসাগুলো আমি ব্রেডের উপরে দিয়ে দেব এইভাবে। এখন আমি টমেটো দিয়ে দেব ব্রেডের উপরে, শসার উপরে। এখন আমি চিজ দেব, এর উপরে চিজ দিয়ে দেব। এখন ডিমটা দিয়ে দেব। এখন আমি আরেকটা ব্রেড নেব, নিয়ে এর মধ্যে ভালো করে মেয়োনিজ মেখে নেব। এই ব্রেডটা এর উপরে দিয়ে দিব। এখন আমি এটাকে কেটে নেব। তৈরি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। খুব সহজে অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে ফেলেছি। আপনাদের কাছে ভালো লাগবে। ভিউয়ার্স, আজকে আমার রেসিপি তৈরি হয়ে গেছে। আজকের রেসিপি ছিল চিকেন ক্লাব স্যান্ডউইচ। খুবই সহজে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। আমি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।